আসসালামু আলাইকুম। আমি শেখ সালাউদ্দিন। আম, মির গ্রুপের মির সিমেন্টে আমি 12 বছর যাবত আছি ওইখানে শেফ হিসেবে, হেড শেফ হিসেবে। তারপরেও আমি প্রয়োজনীয়তা বোধ করলাম প্রফেশনাল শেফ কোর্স করার জন্য। সেক্ষেত্রে আমি রয়্যাল একাডেমির শরণাপন্ন হই। এখানে এসে আমি আমার ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য যা প্রয়োজন আমি তা পেয়েছি। আমার কাছে মনে হলো যে আমি তা মোটামুটি 100%ই পেয়েছি। তো আসলে শেফ শেফের জগৎটা একটা বিশাল জগৎ। এখানে এটা একটা বিশাল সমুদ্রের মতো। আমি 12 বছর শেখার পরেও, কাজ করার পরেও কিন্তু এই রয়্যাল একাডেমিতে আসছি শেখার জন্যে। তার মানে এখানে আরো অনেক কিছু শেখার আছে। সেক্ষেত্রে আপনারা যারা শেফ হতে আগ্রহী, প্রফেশনাল শেফ কোর্স করতে চান, তারা রয়্যাল একাডেমিতে আসতে পারেন। আর রয়্যাল একাডেমিতে আসলে প্রথমে 2-3 মাসে যে শিখে ফেলবেন বা আমরা অনেক কিছু শিখে ফেলবো এরকম না। নেগেটিভ ধারণাটা না নেয় ভালো। আমি মনে করি রয়্যাল একাডেমি অনেক হেল্পফুল, ফ্রেন্ডলি, আমাদেরকে শিক্ষা দিয়েছে। এখানে প্রফেশনাল শেফ যেমন অনেক প্রবীণ শেফ আছেন, শেফ আশফাক। তারপরে আমাদের অনেক একদম ফ্রেন্ডলি শিক্ষাদান করেছেন শেফ আনন্দ, শেফ তারেক। তো আমি স্যাটিসফাই। এই যে আমার কাঙ্ক্ষিত সেই সার্টিফিকেট আজকে আমার হাতে আসছে, আমি এটা পেয়ে অনেকটাই নিজেকে ধন্য মনে করছি। কারণ এর জন্যই আমার এই এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য আমার রয়্যাল একাডেমিতে আসা। আর শুধু সার্টিফিকেটটা না, আমার অনেক কিছু শেখারও হয়েছে। এখান থেকে অনেক কিছু আমি শিখছি, আর আরও শেখার আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো এই সার্টিফিকেটটা আশা করি আমার অনেক কাজে দিবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।